কবিতা উন্মেষের নিবেদন। নন্দিনী ও রবীন্দ্রনাথ। কলমে অনুপম শৌরী সরকার। পরিচালনা এবং আবহ গৌতম। কণ্ঠে পিয়ালি ও গৌতম। নন্দিনী ও রবীন্দ্রনাথ। তোমার জন্য ভুল এনেছি, রক্ত করবি। বারে, তোমাকে আমি চিনি না জানি না, তোমার দেওয়া ফুল আমি নেব কেন? এই জন্মে দেখছি সব ভুলেছ। আমি কিশোর, তোমাকে রক্ত করবি দেবার জন্যই তো ঈশ্বর আমাকে পৃথিবীতে পাঠায় যুগে যুগে। কত কষ্ট করে তোমার জন্য ফুল নিয়ে আসি, আমার ফিরিয়ে দিও না। কি বলছো? তুমি আমায় চেনো? চিনি বই কি, জন্ম জন্মান্তর ধরে চিনি। কিশোর তোমাকে ফুল দিয়েছে কারণ আমি ভালোবাসি এই ফুল। চিনলে তো আমায়? আমি রঞ্জন। তুমি কি জাদু জানো? একটু আগে ছিলে কিশোর, আবার এখন বলছো তুমি রঞ্জন। একটা মানুষ কি করে মুহূর্তের মধ্যে এমন ভাবে বদলে যেতে পারে? কিশোর আর তুমি বুঝি আলাদা, নাকি একটাই মানুষ? আমাকে ছলনা করছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। তুমি কে? বললাম তো আমি রঞ্জন। রঞ্জন তোমার শক্তি, রঞ্জন তোমার মুক্তি। সঙ্গিনী নদীর মতো তার জোর। আমি হাসতেও পারি, ভাঙতেও পারি। তোমায় আদর করে আমি তো বলি রক্ত করবি। আমি নিশ্চিত রবি ঠাকুরের রক্ত করবি পড়ে তোমার বুদ্ধিভ্রম বা মস্তিষ্ক বিকৃতি কিছু তো একটা হয়েছে, তাই নিজেকে ভাবছো কখনো কিশোর কখনো রঞ্জন। শোনো, তুমি আমার সম্পূর্ণ অপরিচিত। আমি তোমাকে চিনি না। আমি এক প্রান্তবাসী। আমার বাবা নেই, মা অসুস্থ, বিদ্যা নেই, বুদ্ধি নেই, শুদ্ধি নেই, টিউশন করে সংসার চালাই। স্বপ্ন এসে আমাদের উঠোনে হোঁচটকে ফিরে যায়। তুমি রক্ত করবির আবরণে নিজেকে সাজাতে চাও না। আরে রক্ত করবি, শুকিয়ে যদি মরতে না চাস আমার ছায়া মারাস না। আমার ছায়াতে অভিশাপ আছে, প্রচন্ড তাপ আর দাহ আছে। ভুল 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 ভুল, তোমার ধারণা ভুল। আমি রঞ্জন, আমি প্রমাণ করে দেব তুমি নন্দিনী। রক্ত করবি সবচেয়ে বড় আশ্রয় তুমি। তোমার প্রশ্রয়ই তার বারবারন্ত। তুমি যে কি সম্পদের অধিকারিণী তা তুমি নিজেও জানো না। তুমি দেখছি সাজিয়ে গুছিয়ে বড় সুন্দর মিথ্যে কথা বলতে পারো। মিথ্যের একটা মায়া আছে। মিথ্যেকে মিথ্যে জেনেও সত্যি ভাবতে বড় ভালো লাগে। আত্মপ্রবঞ্চনায় আহা কি মধুর সুখ। সেই সুখের আবেশ কেটে গেলে তোমার কথাগুলো ব্যঙ্গের মতো শোনায়। আমার রূপ নেই, গুণ নেই, প্রেম নেই, আমার অভাব নিয়ে কেন এভাবে আমাকে বিদ্রুপ করছো? সময় হলেই বুঝবে। তোমায় আমি কোনো রসিকতা করছি না। যদিও আমি রসিক প্রবল, তবে একটা কথা সত্যি, অবশ্যই সত্যি। তোমার কষ্টের প্রতি আমার লোভ আছে। তোমার ভেতরে এক সমুদ্র বেদনা আছে বলেই তোমাকে রঞ্জনের এত প্রয়োজন। কেন তুমি আমার কষ্ট চাও? কষ্টই তো ফুল হয়ে ফুটে, যন্ত্রণায় তো শক্তির উৎস। একটি মেয়ের বেদনা নিয়ে গল্প লিখতে চাও বুঝি? একটি মেয়ের হাহাকার নিয়ে কাব্য করার শখ? একি আমার খোলা চুলের ভেতর হাত ঢোকাচ্ছ কেন? আমি যে রাজা, তোমার রহস্যে ডুবে মরতে চাই। দাও দাও তোমার দুটি হাত। এই ছিলে কিশোর, তারপর হলে রঞ্জন, এখন আবার রাজা। তুমি তো বহুরূপী, তোমার দেখি অনেক রূপ। তাই একটি ভাগ্যহীনা মেয়েকে এভাবে লোভ না দেখালেই চলছে না। না, আমি হলাম আগুনে পড়তে থাকা কাঠ। আমাকে সবুজ পাতার স্বপ্ন দেখিয়ে কোনো লাভ নেই। মানুষের কাছে আজ আর আমার প্রত্যাশা কিচ্ছু নেই। জীবনের কাছে আমার নেই কোনো চাহিদা। খিদে হজম করার মন্ত্র আজ আমার করায়ত্ত। তাই জেগে জেগে স্বপ্ন দেখে যাও। তোমায় গান শোনাবো, তাই তো আমায়
জাগিয়ে রাখো ও গো ঘুম ভাঙানিয়া, তোমায় গান শোনাবো চমক দিয়ে, তাই তো ডাকো বুকে চমক দিয়ে, তাই তো ডাকো ও গো বাহ, তুমি দেখছি গানও জানো। আমায় চিনতে পারছো না? আমি তোমার পাগল ভাই বিশু গো। তুমি কিশোর, রঞ্জন, বিশু, রাজা একই অঙ্গে। আর রহস্য করো না, পরিচয় দাও। কি বলছো? আমাকে ছাড়া তোমার পৃথিবী অসম্পূর্ণ। দোহাই তোমায়, আর আমাকে অন্ধকারে রেখো না। তুমি কেন অন্ধকার হবে? তুমি তো আলো। তোমার ভরসাতেই তো আমি সাহসী হয়েছি। তোমার চোখে চোখ রেখেই আমার স্বপ্ন যেমন। তোমাকে পাশে না পেলে আমার উদ্দেশ্য ব্যর্থ হয়ে যাবে। তোমার সাহচর্য না পেলে গুহার ভেতরে গুমড়ে গুমড়ে মরবে প্রাণ। কিন্তু কিন্তু আমি যে এত সাধারণ। তুমি সাধারণ বলেই তো অসাধারণ। আমি খুব সহজ সরল। তুমি সহজ বলেই অপ্রতিরোধ্য। আমি ভীষণই সস্তা। তুমি সস্তা বলেই তো এত দামি। অনেক হয়েছে, এবার সাঙ্গ করো খেলা। সত্যিই চিনতে পারছো না আমায়? বেশ, তবে শোনো, আমি রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ? তুমি রবীন্দ্রনাথ? তুমি তুমি কৃষ্ণকলির রবীন্দ্রনাথ? তুমি চারুশাসীর রবীন্দ্রনাথ? সেই রবীন্দ্রনাথ এসে দাঁড়িয়েছ আমার কাছে। কিন্তু কিন্তু আমার কাছে কেন? আমি তো কৃষ্ণকলি নই, লাবণ্য নই, মৃণাল, কল্যাণী, হৈম, বিমলা কেউ নই। কতবার বলবো? তুমি নন্দিনী। তুমি অন্ধজনে দেবে আলো, মৃতজনে দেবে প্রাণ। পাষাণে ফোটাবে ফুল, মরুতে জাগাবে গান। আমি আমি নন্দিনী? সত্যি আমি নন্দিনী? এ কি কথা শোনালে! কেউ কখনো বলেনি এমন কথা। আমাকে ঘিরে আবর্তিত হয়েছে শুধু লাঞ্ছনা। জীবন আমাকে শুনিয়েছে উদাসীনতার হাস্য। অপেক্ষা, উপেক্ষা আমাকে ক্লান্ত করেছে অক্লান্ত ভাবে। আনন্দহীনতা, প্রেমহীনতা অবিরাম হৃদয় অলিন্দে ঘটিয়েছে সুতীব্র রক্তপাত। বেঁচেছি জঞ্জালের মতো, আগাছার মতো, পানা পুকুরে জলের মতো, অনাহুত ক্ষুধার্তের মতো, ঢেকে রাখা কলঙ্কের মতো। আর আজ জানলাম আমি নন্দিনী। আর সেই নন্দিনী রবীন্দ্রনাথের। আজ আমার নব জন্ম। নন্দিনী হয়ে কেউ জন্মায় না, নন্দিনী হতে হয়। আমি তোমায় সাজিয়ে দেব রক্ত করবীর গৌরবে। সব সাধারণত্ব অতিক্রম করে তুমি হয়ে উঠবে সৌন্দর্য আর সর্বনাশ। নন্দিনী ছাড়া রবীন্দ্রনাথের মুক্তি নেই। নন্দিনী রঞ্জনের, নন্দিনী বিশুর, নন্দিনী রাজার। কিন্তু আরো গভীরের পরিচয়ে নন্দিনী রবীন্দ্রনাথের। সেই গভীরে বয়ে যায় মালিনী নদী, ফোটে রক্ত করবী অবিরাম, জন্মায় কিশোর, রঞ্জন, বিশু, রাজা। বুঝেছি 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 কবি। রবীন্দ্রনাথ ছাড়া নন্দিনীর যে মুক্তি নেই। এসো কবি, হাত ধরো, দাও হাতে পরিয়ে রক্ত করবীর কঙ্কন। কানে পরে নেব সেই ফুলের দুল, সিঁথিতে থাক রক্ত করবীর মঞ্জরি। ভালোবাসার রাঙা রং মেখে নেব মুখে, চোখে, বুকে। অন্ধকার সরিয়ে দুজনে ফোটাবো আলো যক্ষপুরীর মাঝে। সেই আলোতে মৃত্যুর মধ্যে দিয়ে মৃত্যুকে অতিক্রম করবে রঞ্জন আর রক্ত করবী, নন্দিনী আর রবীন্দ্রনাথ। আহা, কপালে তোমার লাল কুমকুমের টিপ,
আর দেরি নেই, আর দেরি নেই, আসছে শুভক্ষণ। এই নাও কবি, নীলকণ্ঠ পাখির ডানার পালক, জয় আমাদের হবে। নীলকণ্ঠের পাখায় জয়যাত্রার শুভ চিহ্নটি আঁকা। কণ্ঠে পিয়ালি গৌতম, কলমে অনুপম শৌরী সরকার, নিবেদনে কবিতা অন্বেষা চন্দননগর।